আসসালাম আলাইকুম দর্শক ভাইয়েরা বোনরা আল্লাহ রহমতে আপনারাও ভালো আছেন আমিও ভালো আছি আজকে আমি রান্না করব কচুর ডাটা এখানে ছোট ছোট পিস করে কচুর ডাটা আমি কেটে নিয়েছি ধুয়েও নিয়েছি আর এখানে একটি কাড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম লতা শুটকি কয় কেউ বামলা শুটকি কয় আমরা বামলা শুটকি কই সেই সুটকিগুলাও দিয়ে দিলাম সুটকিগুলা আমি গরম পানি দিয়ে বয়েল করে নিয়েছি আর সুটকি এই সাইজ করে কুচি করে কেটেও নিয়েছি নিয়ে আমি শুটকিগুলা তেলের মধ্যে একটু নেড়ে ছেড়ে নিলাম রসুন কুচি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু দিয়ে দিলাম নেড়েসেরে দিয়ে দিলাম একটু পানি মশলাটা কষিয়ে নিব আর রান্না করার জন্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো দিয়ে মশলার সাথে সুটকিটা আমি ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে সুটকিটা আমি পাঁচ মিনিটের মতন কষিয়ে নিলাম আমারও সুটকিটা কষানি হয়ে গেছে আর এখন আগে থেকে কচুর ডাটাগুলা কেটে রাখা সেগুলাও দিয়ে দিব এখন আলতো হাতে একটু মিক্স মিক্স করে আমি কচুর ডাটাগুলা ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিট পর আবারও ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিলাম আবারও একটু নেড়ে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিট পর আবারও ঢাকনা খুলে নেড়েসেরে দিয়ে আমার কচুর ডাটাগুলা ভাজা ভাজা হয়ে গেছে এখন আমি পাঁচফোরণ দিয়ে দিব সেদ্ধ হয়ে গেছে এখন আমি কচুর শাকগুলা কাড়াই থেকে অন্য একটা পাত্রতে নামিয়ে নিলাম নিয়ে এই কাড়াইতেই এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব আর ফোড়ন দিতে আমি আজকে রসুন দিয়ে কচুর টাটা ফোড়ন দিয়ে দিব আর আজকে আমার কচুর টাটা যদি রান্নাটা একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন একটি কমেন্ট করবেন আর বন্ধুদের সাথেও শেয়ার করবেন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর থেতো করা রাখা রসুন দিয়ে দিলাম দিয়ে একটু দিয়ে দিলাম গোটা জিরা দিয়ে এখন কো আগে থেকে ভেজে রাখা কচুর ডাটাগুলা দিয়ে দিলাম দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব পাঁচ মিনিটের মতন আমি একটু ভাজা ভাজা করে নিব আর নামিয়ে নিব পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম আমার কচুটা ভাজা ভাজা হয়ে গেছে ডাটাটা কচুর ডাটা খেতে কে কে ভালোবাসেন প্লিজ একটি লাইক করেন একটি কমেন্ট করেন আর শেয়ার করেন প্লিস আর আমার পাশে থাকেন